ভূমিকম্পের খবর এখন যেন আমাদের গা সওয়া হয়ে গেছে। প্রায় দিনই কোথাও না কোথাও ভূমিকম্পের খবর পেয়েই থাকি আমরা, কিন্তু এবার কেঁপে উঠলো আমাদের উত্তর ভারত। কোথায় হয়েছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে, সব জানবো আজকে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে আপনি ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নিচে কমেন্ট বক্সে অবশ্যই আপনার জেলা বা রাজ্যের নাম কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন, যাতে আপনার জেলা বা রাজ্য থেকে যে কোনো খবর এলে আমরা আপনাকে সবার আগে জানাতে পারি। আচমকাই ভয়ঙ্কর ভূমিকম্প দেখা দিল দেশের বেশ কিছু অংশে। ভয়াবহভাবে কম্পনের ফলে কেঁপে উঠল প্রায় গোটা উত্তর ভারত। তবে স্বস্তি যে ক্ষয়ক্ষতি তেমন কিছু হয়নি। রাজধানী দিল্লি ছাড়াও কম্পন অনুভূত হয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এবং হরিয়ানায়। দিল্লি এবং সংলগ্ন এলাকায় ভূকম্পন অনুভূত হয়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন প্রায় 45 সেকেন্ড ধরে 3 দফায় কেঁপে উঠেছে মাটি। কিছু বাড়িতে ফাটল দেখা দিয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির অন্যতম প্রধান JL গৌতম জানিয়েছেন, আফগানিস্তানের ফৈজাবাদে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ছিল ভূমিকম্পের উৎসস্থল। ভূপৃষ্ঠের 156 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের কেন্দ্র। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.5। আফগানিস্তানের পাশাপাশি পাকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এবং চীনের সিনজিয়াংয়েও জোরালো ভূমিকম্পন অনুভূত হয়েছে। ভূকম্পন বিশেষজ্ঞরা জানাচ্ছেন, হিন্দুকুশ পার্বত্য অঞ্চল এমনিতেই ভূমিকম্প প্রবণ। সেখানে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের সঙ্গে ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের জেরেই ভূমিকম্প হয়েছে। হিমালয় অঞ্চলে ভূগর্ভস্থ ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশীয় প্লেটের মধ্যে রেষারেষির জেরে এই পার্বত্য অঞ্চল অতিমাত্রায় ভূমিকম্প প্রবণ হয়ে উঠেছে। আফগানিস্তানের এই কম্পনের প্রভাব পড়েছে ভারতেও। এরকম খবরগুলি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ওই বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমরা যে খবর আনি আপনি সবার আগে জানতে পারেন।